ছাও না ছাও পেট আর কি উপরে হয়েছে, পেটের জায়গা পিঠ হয়ে গেছে আর কি। পেটটা হবে নিচে, সে নাড়ি উল্টা হয়ে গেছে। নিচে রে না হয় থামা থামা। নাতনে কপাল হ্যাঁ বাগদা ওই নাড়ি ভুড়ি বার হয় তুমি বাপ বাইছে আমার ভয় নাই চেক করে হ্যাঁ এটা কি জিনিস বার হয় আলো মাইরা সেরা তুমি তুমি আমার আসলে কত দৌড় আরে আমার গেল কেন ছাগলটা সহ এই করে তুলে জীবনের প্রথম এটা হলো যে হ্যাঁ জীবনে দেখিনি বা কোনো দিন ঘটনা ঘটনা কোনো খাওয়া দেন না ঢাকা তো আমি তুললে না সবই তুললে তাই আবার কি ছাও হবে আমি তোর বা এটা খাইছি এত না হারা না না হতে পারে দুটা আল্লাহ জানে আর একটা ঠ্যাঙের সকালবেলা এসে দুটো এক ঠ্যাং চারটা ঠ্যাং কি এক জায়গাতে আছে? হ্যাঁ ভাই এত ঠ্যাং আটটা দিরা পাঁচটা দিরা এত আমার পেটের জায়গাতে নিঙ্গুর আছে। হ্যাঁ লিঙ্গু দেওয়াইছি খাইছিস খাওয়াই তা দেখ অর্থাৎ উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। হ্যাঁ নাড়ি কি এটা পিঠের যে জায়গা থাকার জিনিস সেটা চলে গেছে তলে, আর উপরকার জিনিস উপরে চলে আসছে আর কি। টাকা দিবে লাগে ভিডিও হ্যাঁ হ্যাঁ মানুষের বাচ্চা হোক না ওইটা তাও ভালো যে মরে গেছে